হ্যাঁ বল, কি অবস্থা? ভালো আছিস? এই চলছে। আয় বস। এখন শুয়ে আছিস কেন রে? কি হলো? একটু শুয়ে রয়েছি, কি করবো আর। আরে কালকে তো আমি কি বলবো, তোমার খুব খারাপ গেছে কালকে আমার। আর দামি জুতো, আর 150 টাকা দাম, আর দামি ব্র্যান্ডের জুতো ছিঁড়ে গেল ভাই। এ বাবা, কি করে রে? ওই মেলা থেকে ফিরছিলাম, আচ্ছা। জিলিপি খেতে খেতে, হঠাৎ সামনে ইট দেখতে পাইনি, ও। রোড খেয়ে মুখ থুবড়ে পড়লাম রাস্তায়। পাশ দিয়ে যাচ্ছিল মানুষজন, ও করে হাসলো, জিলিপি গেল রাস্তা ছিটকে গড়াগড়ি খাচ্ছে। যাই হোক, জিলিপি তো আর তুলতে পারলাম না। 20 টাকা জিলিপি কিনেছিলাম, তো পরশরই তেমন কিছুই নেই। তো এমন কপাল, জুতোও নেই, তার দামি ব্র্যান্ডের জুতো কিনছিলাম 150 টাকা দিয়ে। তো মুখ থুবড়ে পড়তে আমি ভাবলাম তো পাটা ভেঙে গেল, কিন্তু না, একটা শব্দ হলো কিন্তু জুতোটাই ছিঁড়ে গেল। তখন ওই রাস্তায় যারা দিদিভাই যাচ্ছে তাকে বললাম একটা সেফটি থাকলে দিই, তো আমাকে সেফটিটা দিল। জুতোটা সেলাই করে ওই ঘুরিয়ে ঘুরিয়ে ফিরছি। তোরা হয়তো ভাবতেই পারিস যে মারধর খেয়েছি, হয়তো এটা ভাবাটা অস্বাভাবিক নয়, কারণ মার্কেটে তো অনেকটা দিনা হয়ে গেছে, বুঝতে তো পারছিস। তো কিন্তু সত্যি কথা বলতে 12 জনের কাছ থেকে টাকা নিয়েছিলাম, একজন পানি আমার গায়ে হাত দিয়েছে, একজন দিতে পারেনি। কি করে? কত কেন জানিস? কেন? জানিস না? না তো। সে এই ছিল মারবে বলে আমার, আমি ছুটে পালিয়ে গেছি। বলিস কি? চাপে রয়েছি তাই বাড়িতে থাকতে পারছি না, খুব চেষ্টায় আছি যারা লোন টোন করে যদি সবার টাকা পয়সাগুলো দিয়ে দেওয়া যায়। আরে 500 টাকার জন্য সামান্য গায়ে হাত দিচ্ছে, 500 টাকার জন্য। আমাকে আর মেরে কি হবে, মারলে কি থরি পাবে পয়সা করে কিছু। তাই বলে দিয়েছি পরের মাসে আসবে, লটারি খেলছি, যদি কিছু পড়বে অবশ্যই লটারি কেটে তারপরে সব দিতে হবে। তুই বাড়িতে আসিস, আর তোর কাছে 1,000 টাকা ধার হলে দে, তোকে পরামর্শটা দিয়ে দিচ্ছি। আমার অবস্থা খুব খারাপ রে। ও তোরও আমার থেকে অবশ্যই তো তাহলে বাজে অবস্থা তাহলে খুব। খুবই বাজে অবস্থা। দেখ যদি কাজ বাজ থাকে কিছু দেখ। ঠিক আছে, চা খাওয়ানোর কথা বললাম না, ঘরে চাও নেই। তাহলে এখন বাড়ি যা, জুতোটা থেকে সেলাই করে নিয়ে আসি, একটাই তো জুতো পরার মতো, ব্র্যান্ডের জুতো ভাই, ব্র্যান্ডের জুতো। ঠিক আছে, চল টাটা। হ্যাঁ।